আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রোজিনাস রান্নাঘর থেকে বলছি। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য একটি সুন্দর রেসিপি, সুজির হালুয়া। হোটেলে রেস্টুরেন্টে যেভাবে আপনারা খেয়ে থাকেন সুজির হালুয়াটা, সেরকম করেই আমি আজকে রান্না করে দেখাবো এখানে। আমার ভিডিওটি আজকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি এখানে সুজি নিয়ে নিলাম 1 কাপের মতো। আমি এখানে মেপে দিইনি, আন্দাজ করেই দিয়ে দিলাম। আমি এই সুজিটাকে একটু ব্রাউন করে ভেজে নিব। রেস্টুরেন্টে যখন খান তখন দেখবেন সুজির কালারটা একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে থাকে, তাই আমি সেই রেসিপিটাই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব এখানে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে। দেখুন সুজিগুলা ব্রাউন কালার হয়ে আসছে। আর যখন ভাজবেন তখন চুলার আঁচটা কমিয়েই ভাজার চেষ্টা করবেন, তা না হলে সুজিগুলা পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমার সুজিগুলো একদম সুন্দর রয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম গরম পানি। আর যেহেতু আমি একটু লিকুইড করে করব এটা, আমি একটু পানির পরিমাণটা বেশিই দিচ্ছি এখানে। আমি শুকনো শুকনো করব না। রেস্টুরেন্টের হালুয়াটা যেরকম থাকে আমি সেরকমই করব এখানে। আর আমি এখন কোনো চিনি অ্যাড করব না, এখন আমি পানি দিয়ে দিলাম। সুজিটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে চিনি অ্যাড করব। আর এই সুজির হালুয়াটা হতে বেশি টাইম লাগে না, 7-8 মিনিটের মধ্যেই হয়ে যায়। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে রান্না করেন, অনেক সময় দেখা যায় চিনিটা আগে দিয়ে দিলে সুজিটা সেদ্ধ হয় দেরি করে, তাই পানিটা আগে দিয়ে দিলে সুজিটাকে সেদ্ধ করে নিয়ে তারপর চিনিটা দিলে ভালো হয়। তাহলে আমার রেসিপিটা ফলো করে আপনারাও করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন আপনাদের হালুয়াটা কেমন হয়েছে। দেখুন সুজিগুলা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এখনই চিনি অ্যাড করে দিব এখানে। আর মিষ্টিটা আপনারা যে যেমন পছন্দ করেন তেমনভাবেই দিয়ে থাকবেন এখানে। সুজির হালুয়াতে একটু মিষ্টিটা বেশিই লাগে। দিয়ে দিচ্ছি এখানে ঘি। আর আমি এখানে লবণও দিয়ে দিচ্ছি একটু, যেহেতু মিষ্টি জিনিসে একটু লবণটা দিলে টেস্টটা একটু বেড়ে যায়। আর লবণটা যদি না দেন তাহলে একটু পানসা পানসা লাগে, তাই লবণ সামান্য একটু দিয়ে থাকবেন। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো ঘি। সুজির হালুয়াতে একটু ঘি চিনি একটু বেশি দিতে হয়, তা না হলে টেস্টটা আর বোঝা যায় না। আমি মিষ্টিটা টেস্ট করে দেখলাম, মনে হচ্ছে আর একটু চিনি লাগবে, তাই আমি আরেকটু চিনি অ্যাড করে দিলাম এখানে। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করে দিবেন, যে যত মিষ্টি খেতে পছন্দ করেন। দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সুজিটা আমার সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন আমি একটু জাল করে এটা নামিয়ে নিব। হোটেলে যেমন একটু লিকুইড লিকুইড থাকে ওই টাইপেরই আমি এখানে করে দেখাচ্ছি আজকে সুজির হালুয়াটা। দেখুন আমার হালুয়াটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আরেকটু শক্ত হয়ে যাবে। এই সুজিটা আপনারা শুধুও খেতে পারেন, আবার রুটি পরোটার সাথেও খেতে পারেন। আমি নামানোর পরে আরেকটু ঘি দিয়ে দিলাম,
নামানোর পরে ঘিটা দিলে আর একটু স্মেলটা ভালো হয় হালুয়াটার মধ্যে। আমি এখানে কোনো পেস্তা বাদাম কিশমিশ এগুলা কোনো কিছু ইউজ করছি না। আমি এটা রেস্টুরেন্ট স্টাইলেই দেখাচ্ছি, তাই আমি এখানে কিছুই দিলাম না আজকে এগুলা। দেখুন হালুয়াটা দেখতে কত লোভনীয় হয়েছে, খুবই টেস্টি হয় এই হালুয়াটা। আপনারা আমার রেসিপিটা ফলো করে রান্না করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন হালুয়াটা কেমন ছিল আমার। আর সাথে তো যদি এরকম একটু পরোটা রুটি থাকে তাহলে তো অসাধারণ হয় খেতে। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমার হালুয়াটা কেমন ছিল এখানে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিব। আগামী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে থ্যাংক ইউ আমার ভিডিওটা দেখার জন্য। আমি আপনাদেরকে দেখিয়ে দিব হালুয়াটা ঠান্ডা হয়ে গেলে পরে শক্ত হলে কেমন টাইপের হবে, সেটাও দেখিয়ে দিব আপনাদেরকে। দেখুন হালুয়াটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কেমন হয়েছে দেখতেই পারলেন। তাহলে আর দেরি না, আমার রেসিপিটা ফলো করে আপনারাও রান্না করে নেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ কেমন হয়েছে আপনাদের হালুয়াটা। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।